শীতকাল বা অন্য সময়েও আমরা দেখি যে এক ধরনের কাশি হয় শুকনো কাশি, তাতে কোনো কফ বেরোয় না, কাশিটা হয় শুকনো। এই শুকনো কাশি থেকে আমরা নিজেদেরকে কিভাবে দূরে রাখতে পারি, বা যাদের হচ্ছে, এই এই শীতকাল এসেছে তো অনেকেরই দেখা যায় যে শুকনো কাশি হচ্ছে, তো সেই শুকনো কাশিকে কিভাবে আমরা দমন করব, সেই বিষয় নিয়েই আজকে আমি আলোচনা করব। ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, নিশ্চয়ই আপনারা উপকৃত হবেন এটুকু আশা রাখি। নমস্কার বন্ধুরা, এএসবি যোগাটিক চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, আমি এটুকু নিশ্চিত যে আপনারা প্রতিদিন সকালে নিয়মিত যোগব্যায়াম এবং প্রাণায়াম অভ্যাস করেন। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আপনাদেরকে বলবো সেটা হচ্ছে এই শুকনো কাশি আমরা কিভাবে নিরাময় করব। শুকনো কাশি নিরাময় করার জন্য হাতের কয়েকটি অকুপেশার, যেগুলোর মাধ্যমে সেগুলো নিরাময় করা যাবে, এবং সবশেষে একটি প্রাণায়াম দেখাবো, যেটার মাধ্যমে আপনার এই শুকনো কাশি কয়েকদিনের মধ্যেই চলে যাবে। তো আসা যাক, হাতে আমাদেরকে কি করতে হবে সেই বিষয় নিয়ে প্রথমে বলবো এবং সেটি দেখাব। যাদের এই শুকনো কাশি হচ্ছে তারা কি করবেন, যদি মহিলাদের ক্ষেত্রে হয় তাহলে তাদের যে ডান হাত আছে, ডান হাতের ঠিক এই জায়গাটা, অর্থাৎ এই রেখাটাকে দেখুন, এই রেখার ঠিক পাশ দিয়ে এই যে জায়গাটা অবস্থান করছে, এই জায়গাটা হচ্ছে তাদের জন্য। আর ছেলেদের যদি হয় তাহলে বাম হাতের এই জায়গাটা। যদি খুব বেশি এই শুকনো কাশিটা হয়, বেশিক্ষণ ধরে চলতে থাকে, তাহলে দুটো হাতের এই পোর্শনটাকে করতে হবে। তো মেয়েদের হলে কি করবেন, আপনি এইভাবে আপনি 50 বার করবেন, এইভাবে আপনি 50 বার করবেন। আবার যদি সেটা ছেলেদের ক্ষেত্রে হয় তাহলে সেটা এইভাবে 50 বার করতে হবে, এইভাবে। এইবারে যখন আপনার দেখা যাচ্ছে যে মাঝে মাঝে হয়, তাদের ক্ষেত্রে শুকনো কাশি হলে সেক্ষেত্রে এইভাবে করবেন। কিন্তু যদি দেখা যাচ্ছে খুব বেশি 5-7 মিনিট অন্তর, 10 মিনিট অন্তর আপনার শুকনো কাশি হচ্ছে, তাহলে কি করবেন, দুটো হাতের এই বুড়ো আঙুলের ঠিক নিচে সংযোগস্থলটায় এইভাবে আপনি 50 বার করবেন। এইভাবে 50 বার যখন করবেন, তখন দেখবেন আপনার যে শুকনো কাশির ভাবটা, সেটা আপনি একটা ইনস্ট্যান্ট একটা রেজাল্ট পাবেন। সেই খুসখুসে ভাবটা গলায় আসবে না। আপনি যখন খুশি তখন করতে পারেন এটা, মানে আপনার যখনই মনে হচ্ছে যে এটা করা দরকার আছে, তখনই আপনি করতে পারেন। 50 বার আপনাকে এইভাবে করতে হবে। এরপর কি করবেন, একই রকমভাবে খুশখুশি ভাবটা মেয়েদের হলে তখন আপনাকে ডান হাতের এই জায়গাটাকে, এই যে বুড়ো আঙুলের রেখাটা আছে, রেখার ঠিক নিচের অংশ, ভালো করে লক্ষ্য করুন, এই রেখার ঠিক নিচের অংশ, মানে এই মিডল পোর্শনটা, এই দুটো রেখার ঠিক মধ্যবর্তী যে সংযোগস্থল, এইটাকে আপনাকে এইভাবে ঘষতে হবে। এইভাবে আপনাকে মোটামুটি 50 থেকে 60 বার এইভাবে আপনাকে করতে হবে। এইভাবে করবেন। আবার ছেলেদের ক্ষেত্রেও সেম। ছেলেদের ক্ষেত্রে বাম হাতের বুড়ো আঙুলের এই রেখা, দুটো রেখার মধ্যবর্তী জায়গা, এইভাবে আপনাকে ঘষতে হবে। এটাও আপনাকে 50 থেকে 60 বার করতে হবে। এইভাবে করবেন। এটা গেল 2 নম্বর প্রক্রিয়া। 3 নম্বর যেটা করবেন সেটা হচ্ছে এই যে হাতের যে এই পয়েন্টগুলো, 5টা আঙুলের ঠিক ওপরে যে পয়েন্টগুলো, এই পয়েন্টগুলোতে আপনি কি করবেন, আলতো করে প্রতিটা আঙুলে এইভাবে চাপ দেবেন, প্রতিটা আঙুলে। বাম হাতেও একই রকমভাবে, ডান হাতেও একই রকমভাবে। এইভাবে মোটামুটি 50 বার আপনাকে চাপ দিতে হবে, এইভাবে। এটা গেল 3 নম্বর।
বাম হাতে ডান হাতে উভয় হাতেই এইভাবে আপনাকে প্রেসার দিতে হবে। এটা গেল 3 নম্বর। লাস্ট এবং ফাইনাল যে হাতের সাহায্যে এই অকুপ্রেশারের সাহায্যে আপনাকে যেটা অকুপ্রেশারের সাহায্যে শুকনো কাশি কমাতে সাহায্য করে সেটা হচ্ছে এই বাম হাত এবং ডান হাতের তর্জনীর ঠিক এই যে রেখাটা আছে এই রেখার মিডল পয়েন্টে একটা ছোট কাঠি নিয়ে নেবেন, সেটা যেন ছুঁচালো না হয়, একটু ভোঁতা হয়, যাতে প্রেসার করলে এই জায়গাটা এই যে প্রেসার করছে এই রেখার ঠিক এই মাঝখানে এটা প্রেসার করবেন। এটাও মোটামুটি 50 বার প্রেসার করবেন। ডান হাতে করার পরে বাম হাতেও একই রকমভাবে ওই রেখার পাশে এই রেখার পাশেই আপনি প্রেসার করবেন, এটাও 50 বার। এইবারে প্রেসার করার পরে এটাকে ভালো করে একটা কোনো এই স্যালো টিপ হোক বা কোনো কিছু দিয়ে এটাকে ভালো করে চিপকে দেবেন, দিয়ে 5-7 মিনিট রেখে দেবেন, তারপরে ওটাকে আবার খুলে দেবেন। তো এটা হচ্ছে হাতের সাহায্যে কিভাবে আপনি শুকনো কাশি কমাবেন। এটা হাতের যে প্রসেসগুলো দেখালাম সেগুলো করার পরে আপনাদেরকে অবশ্যই এই প্রাণায়ামটি অভ্যাস করতে হবে, যেটির নাম হচ্ছে সিংহাসন। অর্থাৎ সিংহের মতো আপনাদেরকে গর্জন করতে হবে। তো সেই প্রক্রিয়াটি আপনাকে দেখাবো। সিংহাসন যোগব্যায়ামটি আমি এর আগে আপনাদেরকে ভিডিও সহকারে দেখিয়েছি, সম্পূর্ণ প্রসেস উপকারিতা সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করেছি। আপনারা যারা এখনও দেখেননি, নিচের ডেসক্রিপশনে সিংহাসন ভিডিওর লিঙ্ক আমি দিয়ে দিয়েছি, আপনারা অবশ্যই দেখে নিতে পারেন। তো কিভাবে হবে এই সিংহাসন সেটি ভালো করে দেখে নিন। পাটা সোজা করে এইভাবে সামনের দিকে মেলে দিন। পা সোজা করে এইভাবে সামনের দিকে মেলে দেওয়ার পরে আপনাকে বজ্রাসনে বসতে হবে। তো আমরা সকলেই জানি বজ্রাসনে বসতে গেলে কিভাবে বজ্রাসনে বসতে হয়। দু পায়ের হাঁটু ভেঙে পায়ের গোড়ালিটাকে এইভাবে, পায়ের গোড়ালিটা এইভাবে থাকবে, গোড়ালির উপরে নিতম্বটা থাকবে। এইভাবে বসার পরে আপনাকে কি করতে হবে, দু পায়ের হাঁটু এইভাবে সামান্য দুদিকে প্রসারিত করে দিতে হবে এবং পেছনের দিকে যেভাবে বসেছিলেন একই রকমভাবে কিন্তু আপনাকে বসতে হবে। এবার আপনি কি করবেন, নাক দিয়ে শ্বাসটাকে নিয়ে মুখ দিয়ে সজোরে শ্বাসটাকে বাইরের দিকে নিক্ষেপ করতে হবে। কিভাবে হবে সেটা দেখুন। জিভটাকে এইভাবে সামনের দিকে বের করে দিবেন। তাহলে কি হবে, আপনার এই যে গলার মাঝখানে একটা সুড়সুড়ি ভাব দেখবেন, এই গিরগির গিরগির করছে, এখানে এক ধরনের ভাইরাস জমে আছে। তো এই ভাইরাসগুলোকে আপনাকে বের করতে সাহায্য করে। তো কিভাবে হচ্ছে, এইভাবে আপনি সোজা হয়ে বসলেন, নাক দিয়ে শ্বাস নিলেন, এইভাবে দু হাত রেখে মুখটাকে সামনের দিকে বের করে জিভটাকে যতটা বাইরের দিকে বের করা যায় বের করে শ্বাসটাকে মুখ দিয়ে সজোরে বাইরে বের করতে হবে। তাহলে দেখুন, বয়স্ক মানুষের ক্ষেত্রে এইভাবে হাঁটু ভেঙে বসতে অসুবিধা হতে পারে। তো সেক্ষেত্রে বলবো যতটা সম্ভব চেষ্টা করবেন এইভাবে করা। মোটামুটি 5 থেকে 7 মিনিট অবশ্যই আপনাকে অভ্যাস করতে হবে। তো এইভাবে আপনি যদি অভ্যাস করেন তাহলে দেখবেন এই যে শুকনো কাশি, গলায় গিরগির ভাব ও গলায় কোনো কিছু ভাইরাস জমে থাকার কারণে সেখানে একটা খুসখুস খুসখুস করতে থাকে সব সময়। তো সেইটা যাতে না হয় সেটার জন্যই আপনাকে এই প্রাণায়াম এবং যে হাতের ভঙ্গিমাগুলো দেখালাম সেইগুলো আপনাকে অবশ্যই অভ্যাস করতে হবে। আর আপনি যখন সকালে ঘুম থেকে উঠবেন, ঘুম থেকে উঠেই উষ্ণ গরম জল এবং তাতে একটু আদা দিয়ে দিতে পারেন। যদি আদা না দেন তাহলে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিতে পারেন। জলটাকে ফুটিয়ে নেওয়ার পরে সেটাকে ছেঁকে ওটাকে সেবন করতে পারেন।
পান করতে পারেন তাহলে কিন্তু খুব উপকার পাবেন। আর রাত্রে ঘুমানোর আগেও অবশ্যই দুধের সঙ্গে হলুদের গুঁড়ো মিশিয়ে সেটাকে গরম করে ছেঁকে নিয়ে খেলেও খুব ভালো উপকার পাওয়া যায়। এই গিরগিরি ভাবটা, শুকনো কাশিটা আপনারা থাকবে না। তো বাড়িতে অভ্যাস করুন। যাদের এরকম হচ্ছে তাদেরকে বিষয়টি জানান এবং ভিডিওটি শেয়ার করে দিন, যাতে তারাও উপকৃত হতে পারে। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা এএসবি যোগা টিপ চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।